হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। রিসেন্ট আমি আমার বেবির জন্য মামাআর্থে কতগুলো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেগুলোই আনবক্স করছি। ফার্স্টেই ছিল একটা মামাআর্থের পাউডার, দেন হেয়ার অয়েল, আর দিয়েছিলাম মামাআর্থের বডি লোশন আর বডি ওয়াশ। অ্যাকচুয়ালি এর আগে আমি আমার বেবির জন্য সেবামেডের প্রোডাক্ট ইউজ করতাম, সেটা শেষ হয়ে যাওয়ার পর ভাবলাম নতুন কিছু ট্রাই করি। শুনছিলাম এগুলো বেশ ভালো, তাই ছোট ছোট প্যাকই ফার্স্টে আনিয়েছি। যদি স্যুট করে দেন আমি এটা কন্টিনিউ করব, আর প্রোডাক্টগুলো ইউজ করে তোমাদের সামনে রিভিউও দেবো। বাই।